नमस्कार, आमी अक्षय। माई एग्जाम गुरु परिवारे तुम्हारे सकल के स्वागत जानाई। टार्गेट एनटीपीसी एवं ग्रुप डी साधारण विज्ञान जो क्लास हो आज तार अष्टम क्लास। एर आगे हमें सातटा क्लास दिए तो आज के बेस इम्पर्टेंट कैकटी प्रश्न नहीं आलोचना करब। तो चलो शुरू करा जा, सबाई मन दिए क्लासगुली देखें। आजकल प्रथम प्रश्न, इटाई इटाई कौन धातुर कारण है, अर्थात इटाई इटाई रोग जो आछे सेटा कौन धातुर कारण है। ए पारद, बी आर्सेनिक, सी कैडमियम एवं डी फ्लोराइड। सठिक उत्तर ऑप्शन डी कैडमियम, ऑप्शन सी कैडमियम। कैडमियम अभाव इटा इटा रोग है। पारद अभाव की रोग है, पारद अभाव मिनामाटा रोग है। इटा एक स्नायविक रोग, ठीक है, नार्वर प्रॉब्लम है। एर फले आर्सेनिक प्रभाव ब्लैक फूड डिजीज है। जार फले पायर तले कालो कालो छोप देखा जाए। फ्लोराइड फले फ्लोरोसिस, फ्लोरोसिस रोग है। जार फले दाँत, एटा बेसिकली दाँतें रोग, जार फले दाँत हलुद हो जाए बा कालो हो जाए और साथे छोटो छोटो गर्त तो देखा जाए। ठीक है, देखे नी परवर्ती प्रश्न। दो नम्बर प्रश्न, मानव देहे आर्सेनिके सर्वाधिक सहन सीमा कत। अपशनगुलो एरकम, ऑप्शन ए 0.01 mg पर लीटर, बी 0.05 mg पर लीटर, सी 1.05 mg पर लीटर एवं डी 0.9 mg पर लीटर। अर्थात एक लीटारे कत परिमाण आर्सेनिक थाकले सेटा आमरा मैक्सिमाम सह्य करते पारि बा आमादेर कोनो क्षति होते पारे ना। सेक्षेत्रे सठिक उत्तर देखे नी, ऑप्शन बी 0.05 mg पर लीटर। अर्थात एक लिटारे जदि 0.05 mg अब्दि आमरा सह्य करते पारि, आमादेर शरीर सह्य करते पारे, जदिओ आर्सेनिक आमादेर शरीरे पक्षे काम्य नय, 0.01 mg पर लिटार एटा स्वाभाविक मात्रा, एटा थाका दरकार। सर्वाधिक सहन सीमा 0.05 mg पर लिटार, पर लिटारे 0.05 mg अब्दि मानव देह सह्य करते पारे। एरपरे जदि माने जले आर्सेनिकेर मात्रा बेड़े जाए तो सेई क्षेत्रे नाना रकमेर प्रब्लेम देखा जाए। एर आगेर प्रश्नते आमरा देखे नियेछि आर्सेनिकेर अभावे कि रोग हय, ब्लैक फूड डिजीज हय। ठीक आछे, तो देखे नी परवर्ती प्रश्न। तीन नम्बर प्रश्न, सबचेये हालका धातुर नाम कि। खुबई इम्पर्टेंट एबं कमन प्रश्न। अपशन ए लिथियम, बी आस्टेटाइन, सी अस्मियम एबं डी यूरेनियम। सठिक उत्तर अपशन ए लिथियम। सब थेके हालका धातुर नाम आमरा सबाई जानी लिथियम। अच्छा एस्टेटाइन, एस्टेटाइन सब थेके भारी अधातुर नाम। ये प्रश्नटा अनेक समय दिए थाके सब थेके भारी अधातुर नाम कि, तो से क्षेत्रे आमरा बोलबो एस्टेटाइन। अस्मियम सब थेके भारी धातुर नाम, हेवीएस्ट मेटल। यूरेनियम सब देखे भारी मूल, हेवीएस्ट एलिमेंट। एगुलो एकटू गुलिए जाए ताय आमी सब एकसाथे सब मैं अपशनगुलो देवार चेष्टा करेछि जाते कन्फ्यूजनटा दूर हो जाए, कोनटा सब देखे भारी अधातु बा सब देखे भारी धातु एवं सब देखे बेशी गोलमाल हय एई दुटोते, अस्मियम एवं यूरेनियमे। एटा सब देखे भारी धातु अस्मियम एवं यूरेनियम सब देखे भारी मूल, सब देखे भारी मूल, सब देखे भारी मूलेर नाम यूरेनियम। এটা কনফিউজ হবে না, তো যদি কারো স্ক্রিনশট নেওয়া দরকার আছে সেটা স্ক্রিনশট নিয়ে রাখতে পারো। দেখে নিই পরবর্তী প্রশ্ন। চার নাম্বার প্রশ্ন, সবচেয়ে সক্রিয় মৌলের নাম কি। আর একটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এ সিজিয়াম, বি ফ্লোরিন, সি প্ল্যাটিনাম এবং ডি পটাশিয়াম। সক্রিয় মৌল উত্তর হবে অপশন ডি পটাশিয়াম। সক্রিয় মৌল বলতে আমরা কী বুঝি, সক্রিয় মৌল অর্থাৎ যেসব মৌল ঠান্ডা জলের সাথে রিয়াকশন করে, মানে সাধারণ উষ্ণতায় ঠান্ডা জলের সাথেও রিয়াকশন করে আবার গরম জলের সাথেও রিয়াকশন করে, তাপমাত্রা দিলেও রিয়াকশন করে, মানে খুব সহজেই রিয়াকশন করে অন্য ধাতুর সাথে রিয়াকশন করে। ঠিক আছে, তো সেই ক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি পটাশিয়াম সব থেকে সক্রিয় মৌল, ঠিক আছে, এবং প্ল্যাটিনাম সব থেকে কম সক্রিয় মৌল। প্ল্যাটিনামের সাথে সাথে রূপা এবং সোনা এইগুলো কিন্তু সব থেকে কম সক্রিয় মধ্যে পড়ছে। এই রূপা সোনা এবং প্ল্যাটিনাম এগুলো আমরা সাধারণত গয়না বানাই, এই
ঠান্ডা জলের সাথে বা গরম জলের সাথে রিয়াকশন করে না, খুবই কম সক্রিয় বলেই এগুলো আমরা এই ধাতুগুলোকে আমরা এই মৌলগুলোকে আমরা গয়না হিসেবে ব্যবহার করতে পারি, তাছাড়া তো এগুলো নষ্ট হয়ে যেত। আচ্ছা, সে এই যে সিজিয়াম, সিজিয়াম সব থেকে তড়িৎ ধনাত্মক মৌল, এই প্রশ্নগুলো খুবই দিয়ে থাকে। তড়িৎ ধনাত্মক মৌল সব থেকে বেশি তড়িৎ ধনাত্মক মৌল সিজিয়াম, এবং ফ্লোরিন তড়িৎ ঋণাত্মক মৌল। ইলেকট্রোপজিটিভ মৌল সিজিয়াম এবং ইলেকট্রোনেগেটিভ মৌল ফ্লোরিন, সব থেকে বেশির কথা বলছি। ঠিক আছে, দেখে নিই পরবর্তী প্রশ্ন। 5 নম্বর প্রশ্ন, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন, বায়ুমণ্ডলে কোন স্তরকে শান্তমণ্ডল বলা হয়? শান্তমণ্ডল বলা হয় অপশন এ ট্রোপোস্ফিয়ার, অপশন বি স্ট্র্যাটোস্ফিয়ার, অপশন সি মেসোস্ফিয়ার এবং অপশন ডি আয়োনোস্ফিয়ার। সঠিক উত্তর দেখে নিই, সঠিক উত্তর সবার জানা আছে অপশন বি স্ট্র্যাটোস্ফিয়ার। আচ্ছা, পরপর বায়ুমণ্ডলে যে স্তরগুলো আছে সেগুলো মনে রাখার একটা শর্টকাট নিয়ম বলছি, ট্রাস্ট মি ইন দ্য এক্সাম, এই লাইনটা সবাই মনে রাখবে। এবার এখান থেকে আমরা কীভাবে খুবই ইজিলি একটার পর একটা স্তরগুলোকে আমরা বায়ুমণ্ডলের স্তরগুলোকে মনে রাখতে পারি সেটা আমি দেখানোর চেষ্টা করছি। এখানে ট্রাস্ট মিতে টিআর থেকে আমরা পাচ্ছি ট্রোপোস্ফিয়ার, ঠিক আছে, ইউটা বাদ দিয়ে যদি এইচটিকে নিই তাহলে সেখান থেকে আমরা পাচ্ছি স্ট্র্যাটোস্ফিয়ার, ঠিক আছে, এমই মি থেকে মেসোস্ফিয়ার, এখানে ডি থেকে টিএইচ আছে সেটাকে আমরা নিতে পারি থার্মোস্ফিয়ার, উপরে লিখছি এবং ইএক্স এখান থেকে আমরা পাচ্ছি এক্সোস্ফিয়ার। তো আমরা সবই বিভিন্ন যে স্তর আছে নামগুলো পেয়ে গেলাম, ট্রোপোস্ফিয়ার, স্ট্র্যাটোস্ফিয়ার, তারপর আছে মেসোস্ফিয়ার, তারপর আছে থার্মোস্ফিয়ার এবং সর্বশেষ এক্সোস্ফিয়ার, অর্থাৎ ভূপৃষ্ঠ থেকে উঁচু থেকে উঠতে এই স্তরগুলো আমরা পাই এক্সোস্ফিয়ারের পর, আর মানে মহাজাগতিক যেগুলো আছে মানে মহাকর্ষের বাইরে সেগুলো। তো সেক্ষেত্রে দেখতে পাচ্ছি ট্রোপোস্ফিয়ার, ট্রোপোস্ফিয়ারকে আবার বলা হয় ক্ষুব্ধমণ্ডল, এটা আমরা সবাই জানি। ক্ষুব্ধমণ্ডল কেন বলা হয়? কারণ এখানে ঝড় বৃষ্টি বজ্রবিদ্যুৎ যে প্রাকৃতিক ঝড় ঝঞ্ঝা যেগুলো আছে সেগুলো এই ট্রোপোস্ফিয়ারেই সংগঠিত হয় বলে এখানে এটাকে বলা হয় ক্ষুব্ধমণ্ডল বা অশান্তমণ্ডল। স্ট্র্যাটোস্ফিয়ারকে আবার বলা হয় শান্তমণ্ডল, কারণ এখানে ট্রোপোস্ফিয়ারের ঠিক উপরে শান্ত স্ট্র্যাটোস্ফিয়ার আছে এবং এখানে শান্ত আবহাওয়া বিরাজ করে, একে বলা হয় শান্তমণ্ডল। এর ঠিক উপর আছে, আচ্ছা, স্ট্র্যাটোস্ফিয়ারে যেহেতু শান্ত আবহাওয়া বিরাজ করে তাই জেট বিমান যেসব যাতায়াত করে এই স্ট্র্যাটোস্ফিয়ারের মধ্যে দিয়ে যাতায়াত করে, ঠিক আছে। আবার স্ট্র্যাটোস্ফিয়ারকে আরেকটা নাম আছে, একে বলা হয় ওজোনোস্ফিয়ার বা ওজোন স্তর, কারণ আছে, কারণ স্ট্র্যাটোস্ফিয়ারের ঠিক উপরে অতিবেগুনি রশ্মি যেগুলো আছে সেগুলোর ফলে অক্সিজেন ভেঙে কিসে পরিণত হয়? ওজোন গ্যাসে পরিণত হয়, এবং এখানে ওজোন গ্যাসের মাত্রা বেশি থাকার কারণে এই স্তরকে বলা হয় ওজোন স্তর বা ওজোনোস্ফিয়ার, ঠিক আছে। এরপর আছে মেসোস্ফিয়ার, মেসোস্ফিয়ারকে আবার বলা হয়, মেসোস্ফিয়ারে এই যে এইখানেই পৃথিবীর বাইরে থেকে যেসব উল্কাপিণ্ড বা মেটিরিয়ডস আসে সেগুলো এই স্তরেই এসে পুরো ছাই হয়ে যায়, বেশিরভাগ যে উল্কাপিণ্ড আছে সেগুলো আর পৃথিবীর বায়ুমণ্ডল আসতে পারে না, কিছু কিছু চলে আসে সেটা ব্যতিক্রম আছে, কিন্তু বেশিরভাগ উল্কাপিণ্ড এই স্তরেই পুরো ছাই হয়ে যায়, ঠিক আছে। এরপর আছে আয়োনোস্ফিয়ার, আয়োনোস্ফিয়ার বা থার্মোস্ফিয়ার, থার্মোস্ফিয়ারের আরেকটা নাম আয়োনোস্ফিয়ার, এখানে তড়িৎবাহিত আধান বেশি থাকে সেই কারণে এর নাম আয়োনোস্ফিয়ার, এর অরিজিনাল নাম থার্মোস্ফিয়ার। আর এটাও আমাদের সবার জানা আছে যে তড়িৎবাহিত কণা বেশি থাকার কারণে পৃথিবী থেকে যে বেতার তরঙ্গ পাঠানো হয় সেইগুলি এই স্তর থেকে প্রতিফলিত হয়ে আবার ভূপৃষ্ঠে ফিরে আসে, যার ফলে আমরা এই যে সম্প্রচারণগুলো দেখতে পাচ্ছি রেডিও বা টিভির সম্প্রচারণ সেগুলো আমরা মানে এনজয় করতে পারি, এই আয়োনোস্ফিয়ার থেকেই এগুলো প্রতিফলিত হয়ে পৃথিবী পৃষ্ঠে ফিরে আসে, ঠিক আছে। তো এটা খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন ছিল,
খুবই ডিটেলস দেওয়া হয়েছে এই প্রশ্নের মাধ্যমে। বিভিন্ন যে স্তরগুলো আছে সে সম্বন্ধে আমি ডিটেলস দেওয়ার চেষ্টা করেছি, এগুলো একটু এই এই প্রশ্নটাকে বারবার একটু দেখে মনে রাখার চেষ্টা করবে, ঠিক আছে? তো দেখে নিই পরবর্তী প্রশ্ন। 6 নম্বর প্রশ্ন, পারমাণবিক বোমার জনককে, অর্থাৎ কাকে পারমাণবিক বোমার জনক বলা হয়? এ এডওয়ার্ড টেলার, বি ওপেনহাইমার, সি হেনরি বেকরেল এবং ডি অ্যালবার্ট আইনস্টাইন। সঠিক উত্তর ওপেনহাইমার। ওপেনহাইমারকে পারমাণবিক বোমার জনক বলা হয়, ঠিক আছে? ওপেনহাইমারকে পারমাণবিক বোমার জনক বলা হয় এবং এডওয়ার্ড টেলারকে হাইড্রোজেন বোমার জনক বলা হয়, ঠিক আছে? আচ্ছা, এই প্রশ্নটা অনেক সময় দিয়ে থাকে যে হাইড্রোজেন বোমা কোন কার্যনীতির উপরে ভিত্তি করে তৈরি বা কোন কার্যনীতির উপর নির্ভরশীল। সেই ক্ষেত্রে আমরা জানি হাইড্রোজেন বোমা নিউক্লিয় সংযোজন, এবং পারমাণবিক বোমা সেক্ষেত্রে বুঝতে পারছি আমরা অ্যাটমিক বোম যেগুলো সেক্ষেত্রে নিউক্লিয় বিভাজন কাজ করে, নিউক্লিয় বিভাজনের উপর ভিত্তি করে পারমাণবিক বোমা তৈরি হয়। নিউক্লিয় সংযোজন এবং নিউক্লিয় বিভাজন কি সেটা আমি আগের একটা ভিডিওতে মানে একটু ধারণা দেওয়ার চেষ্টা করেছি, তো যারা ভিডিওটি দেখনি তারা আই বাটনে ক্লিক করে সেটা দেখে নিতে পারো, ঠিক আছে? তাহলে সুবিধা হবে একটু। হেনরি বেকরেল, হেনরি বেকরেল আমরা জানি তেজস্ক্রিয়তার জনক, তার নাম অনুসারেই তেজস্ক্রিয়তার একক নির্ধারণ করা হয়েছে, ঠিক আছে? তো দেখে নিই পরবর্তী প্রশ্ন। 7 নম্বর প্রশ্ন, আরবিসি বা WBC গণনা করার যন্ত্রের নাম কি? আরবিসি মানে রেড ব্লাড কর্পাসল, লোহিত রক্তকণিকা, এবং WBC মানে শ্বেত রক্তকণিকা, হোয়াইট ব্লাড কর্পাসল, গণনা করার যন্ত্রের নাম কি? তো সেক্ষেত্রে অপশনগুলো দেখে নিই। এ নিউবার হোমোসাইটোমিটার, বি স্ফিগমোম্যানোমিটার, সি পলিগ্রাফ মেশিন এবং ডি অ্যানিমোমিটার। সঠিক উত্তর নিউবার হোমোসাইটোমিটার, অপশন এ হবে এর সঠিক উত্তর। নিউবার হোমোসাইটোমিটারের সাহায্যে আমরা শ্বেত রক্তকণিকা এবং লোহিত রক্তকণিকা গণনা করি, ঠিক আছে? অর্থাৎ মানে পার লিটারে কত mg বা কত পরিমাণ লোহিত রক্তকণিকা বা শ্বেত রক্তকণিকা আছে সেটা আমরা এই যন্ত্রের সাহায্যে আমরা নির্ণয় করি। স্ফিগমোম্যানোমিটারের সাহায্যে আমরা আগেই পড়েছি ব্লাড প্রেশার মাপি, রক্তচাপ। পলিগ্রাফ মেশিন, এই টার্মটা সবাই মানে শুনেছ, এইটা আসলে যেটাকে আমরা বলি লাই ডিটেক্টর, ঠিক আছে? লাই ডিটেক্টর, কেউ মিথ্যা বলছে কিনা সেটা দেখার জন্য আমরা পলিগ্রাফ মেশিন ব্যবহার করি। অ্যানিমোমিটার, অ্যানিমোমিটারের সাহায্যে আমরা কী করি? অ্যানিমোমিটারের সাহায্যে আমরা বায়ুর গতিবেগ নির্ণয় করি, এটা লাই ডিটেক্টর, ঠিক আছে? তো দেখে নিই আজকের 8 নম্বর প্রশ্ন, কোনো ধাতুর উপর দস্তার প্রলেপ দেওয়াকে কী বলে? কোনো ধাতুর উপর দস্তার প্রলেপ দেওয়াকে কী বলে? সবার জানা আছে, তাও অপশানগুলো দেখে নিই। এ ক্যালসিনেশন, বি গ্যালভেনাইজেশন, সি ইলেকট্রোপ্লেটিং এবং ডি কোনোটি নয়। সঠিক উত্তর গ্যালভেনাইজেশন। কোনো ধাতুর উপর দস্তার প্রলেপ দেওয়াকে বলা হয় গ্যালভেনাইজেশন বা দস্তালেপন, ঠিক আছে? আর ক্যালসিনেশন কাকে বলে? কোনো আকরিককে তার গলনাঙ্কের থেকে কম উষ্ণতা যদি উত্তপ্ত করা হয় সেই পদ্ধতিকে ক্যালসিনেশন বলা হয়। কোনো আকরিককে যদি তার গলনাঙ্কের থেকে কম উষ্ণতায় উত্তপ্ত করা হয় সেক্ষেত্রে তাকে বলা হয় ক্যালসিনেশন, সেই পদ্ধতিকে বলা হয় ক্যালসিনেশন। ইলেকট্রোপ্লেটিং আর দস্তালেপন প্রায় জিনিসটা একই, এক্ষেত্রে কোনো ধাতুর উপর দস্তার প্রলেপ দেওয়া হয় আর ইলেকট্রোপ্লেটিংয়ের সাহায্যে মানে ইলেকট্রোপ্লেটিংয়ের সাহায্যে আমরা তড়িৎ বিশ্লেষণ পদ্ধতিকে আমরা ইউজ করি, এবং কোনো ধাতুর যে কোনো ধাতুর উপর যে কোনো ধাতুর প্রলেপ দেওয়া যেতে পারে। এক্ষেত্রে পার্টিকুলার কোনো ধাতুর উপর দস্তার প্রলেপ দেওয়াকে গ্যালভেনাইজেশন বলে, আর ইলেকট্রোপ্লেটিংয়ের সাহায্যে আমরা যে কোনো ধাতুর উপর অন্য একটা ধাতুর প্রলেপ দিতে পারি। তবে কাজ দুটোর ক্ষেত্রেই সমান, দুটোরই কাজ হচ্ছে মরচের হাত থেকে রক্ষা করা এবং সৌন্দর্য বৃদ্ধি করা, ঠিক আছে? অপশন ডি কোনোটি নয়, এটা তো হতেই পারে না, ঠিক আছে? তো দেখে নিই 9 নম্বর প্রশ্ন, ইস্ট কোন ভিটামিনের গুরুত্বপূর্ণ উৎস? অপশন এ ভিটামিন এ, অপশন বি ভিটামিন বি কমপ্লেক্স, অপশন সি ভিটামিন সি এবং অপশন ডি ভিটামিন ডি। এর সঠিক উত্তর অপশন বি ভিটামিন বি কমপ্লেক্স। ভিটামিন বি কমপ্লেক্সের একটা গুরুত্বপূর্ণ উৎসের নাম হচ্ছে ইস্ট, ঠিক আছে? এছাড়াও এই প্রশ্নটা অনেক সময় দিয়ে থাকে ভিটামিন বি টুয়েলভের একটা উৎসের নাম
বা বৃষ্টির জল থেকে আমরা কোন ভিটামিন পাই? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। বৃষ্টির জল থেকে আমরা ভিটামিন B12 পাই। ভিটামিন এ এর উৎস সবার জানা আছে, শাকসবজি, ডিম, দুধ, এগুলো থেকে আমরা, মাছ মাংস, এগুলো থেকে আমরা ভিটামিন এ পাই। ভিটামিন সি, ভিটামিন সি টক জাতীয় যেসব ফল আছে সেগুলোতে আমরা ভিটামিন সি পাই। এমনি তো অনেক উৎস আছে, কিন্তু বেসিক মেন মেন উৎস যেগুলো থেকে আমরা পাই সেটাই আমি বলার চেষ্টা করছি। তো সেক্ষেত্রে টক জাতীয় যেমন টমেটো, তারপর আপেল টাপেল, এগুলোতে সব আমরা, তেঁতুল, এগুলোতে আমরা ভিটামিন সি পাই, ক্যাপসিকাম, এগুলোতে ভিটামিন সি পাই। ভিটামিন ডি, ভিটামিন ডি এর একটা খুবই ইম্পর্টেন্ট উৎস আমরা, আমাদের ত্বকে সূর্যের আলোতে ভিটামিন ডি তৈরি হয়, আমাদের ত্বকে মানে ভিটামিন ডি সংশ্লেষ হয়। সেক্ষেত্রে এই প্রশ্নটা অনেক সময় দিয়ে থাকে যে মানুষের ত্বকে কোন ভিটামিন সংশ্লেষ হয়, সেক্ষেত্রে আমরা বলবো ভিটামিন ডি মানুষের ত্বকে সংশ্লেষ হয়, ঠিক আছে। এই প্রশ্নটা অনেক সময় দিয়ে থাকে যে রান্না করা খাদ্যে কোন ভিটামিন থাকে না, রান্না করা খাদ্যে ভিটামিন সি থাকে না, ভিটামিন সি কে রান্না মানে গরম করলেই ভিটামিন সি নষ্ট হয়ে যায়, ঠিক আছে। তো দেখে নিই পরবর্তী প্রশ্ন, আজকে লাস্ট প্রশ্ন। নিচের কোনটি কান্দানে গ্যাস তৈরিতে ব্যবহার করা হয়? অপশন এ H2S হাইড্রোজেন সালফাইড, অপশন বি ক্লোরিন, অপশন সি ক্লোরোপিক্রিন, এবং অপশন ডি N2O বা নাইট্রাস অক্সাইড, ঠিক আছে। তো সঠিক উত্তর দেখে নিই, অপশন সি ক্লোরোপিক্রিন হবে, ক্লোরোপিক্রিন এর সঠিক উত্তর, ঠিক আছে। তো অপশন এতে ছিল H2S হাইড্রোজেন সালফাইড, এর গন্ধ পচা ডিমের মতো আমরা জানি। ক্লোরিন, ক্লোরিন একটা ঝাঞ্ঝালো গ্যাস, ঠিক আছে। আর N2O এটা এটার নাম নাইট্রাস অক্সাইড, এটার সাথেও সবাই পরিচিত, একে বলা হয় লাফিং গ্যাস। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, এই প্রশ্নটা দিয়ে থাকে যে লাফিং গ্যাস কাকে বলা হয় বা লাফিং গ্যাসের রাসায়নিক নাম কি, সেই ক্ষেত্রে আমরা বলবো লাফিং গ্যাসের রাসায়নিক নাম নাইট্রাস অক্সাইড। তো আজকে ক্লাস এই পর্যন্তই, সবাই এতক্ষণ ধরে মনোযোগ দিয়ে ক্লাস দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি তোমাদের ভিডিওটি কাজে লেগেছে, যদি ভিডিওটি কাজে লেগে থাকে তাহলে বন্ধুদের সাথে শেয়ার করো, লাইক করো, আর এবং চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করো যাতে পরবর্তী এই ধরনের আরও ভিডিও পাও। আমাদের বিজ্ঞানের সাথে সাথে ম্যাথসেরও রেগুলার অনলাইন ক্লাস চলছে, তো সেগুলো তোমরা দেখো যাতে আগামী RRB NTPC এবং গ্রুপ ডি পরীক্ষার জন্য নিজেদের প্রস্তুত করতে পারো। যদি আজকে ক্লাস সম্বন্ধে কারো কিছু জিজ্ঞাসা থাকে বা ডাউট থাকে সেটা অতি অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবে, চেষ্টা করব সেগুলো সলভ করার। চলো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ।